আজকে আমরা WBPSC ক্লার্কশিপ 2025-এর ভ্যাকান্সি 7,000, 8,000, 9,000 এই নিয়ে অনেক জায়গায় দেখছি যে বিভিন্ন ধরনের যে কমে গেছে ভ্যাকান্সি, কেউ বলছে বেড়েছে, হয়তো কেউ বলছে না এবারে 2025-এর যে ভ্যাকান্সি আসতে চলেছে তার সঙ্গে কিছু হয়তো কেটে যেতে পারে আগের ভ্যাকান্সি, এরকম বিভিন্ন ধরনের জিনিস শুনছি। তো সে বিষয়ে আমি আমার কিছু মতামত দেবো এখানে, এবং শেষের দিকে টাইপিং টেস্ট নিয়ে পিএসসির যে নোটিশ আছে আগের, এই নোটিশ সম্পর্কেও বলবো, এবং আশা করি যে তোমাদের টাইপিং নিয়ে যা যা প্রশ্ন আছে মনে, সেগুলো ওখান থেকে অনেকটা দূর হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, প্রথমেই দেখা যাক যে 2019 সালের ক্লার্কশিপের পরীক্ষার ভ্যাকান্সি কেমন ছিল বা কী বলতে চাইছে সেখানে। তো 2019 সালের ক্লার্কশিপের ভ্যাকান্সি ছিল 7,227টা। ঠিক আছে? এবং কোন ক্যাটাগরিতে কত করে ভ্যাকান্সি ছিল খুব সুন্দর করে পিএসসি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনে একটা এরকম পেজ তৈরি করে তারা কিন্তু দিয়েছিল সেবারে। 7,227টা ভ্যাকান্সির রেসপেক্টে আমরা যদি দেখি, তাহলে পিএসসি মোট পার্ট 1 কোয়ালিফাই করিয়েছিল 66,491 জনকে। অর্থাৎ যদি আমরা দেখি যে মোট 7,227টা ভ্যাকান্সির রেসপেক্টে 9.2 টাইমস ক্যান্ডিডেটকে কিন্তু ডেকেছিল। এবং বিগত কয়েক বছরের বিভিন্ন পরীক্ষার মিসলেনিয়াস WBCS বলো বা আইডিও বলো বা ICDS বলো, WBPSC যেসব ধরনের এক্সাম কন্ডাক্ট করে সবগুলোতেই কিন্তু আমরা যদি দেখি তাহলে 10 গুণ ক্যান্ডিডেটকে প্রিলিমস পাস করানো হয় বা পার্ট 1 পাস করানো হয়। এবং এখানে তুমি 2 নম্বর পয়েন্টটা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে 10 ক্যান্ডিডেটস পার ভ্যাকান্সি, তাহলে এটা কিন্তু অনেক দিন থেকেই পিএসসিতে আসে। আচ্ছা, নেক্সট যদি আমরা আসি, তো পিএসসি 2019 সালে পার্ট 2 এর জন্য 7,227টা ভ্যাকান্সির জন্য পার্ট 2 কোয়ালিফাই করিয়েছিল 9,693 জনকে। ঠিক আছে? অর্থাৎ যত ভ্যাকান্সি আছে তার 1.3 টাইমস। এবং এখানে 10 টাইমস হয়নি, তার কারণ তোমরা জেনে থাকবে যে MSP, SC, LDCP, SM এই ক্যাটাগরিতে কিন্তু পর্যাপ্ত ক্যান্ডিডেট পাওয়া যায় না। এবং এবছরে 2025-এর WBPSC ক্লার্কশিপে কিন্তু মাইনাসও কাট অফ গেছে অনেক ক্যাটাগরিতে। ঠিক আছে? তো যাই হোক, শেষমেশ কী হবে সেটা পরের ব্যাপার। তো এখানে কিন্তু 9,693 জনকে ডাকা হয়েছিল 7,227টা ভ্যাকান্সির রেসপেক্টে। আমি যদি এই ট্রেন্ডকে নিয়ে সামনে এগিয়ে যাই, এবং শুধু এটা ক্লার্কশিপের জন্যই না, সব কিন্তু এক্সামের ক্ষেত্রেই আমরা দেখে এসেছি যে এরকম হয়েছে, তাহলে 2025-এ পিএসসি মোট দেখেছিল 89,821 জনকে, মানে প্রায় 90,000 ক্যান্ডিডেটকে ডেকেছিল। ঠিক আছে? তাহলে তার রেসপেক্টে আমি 9.2ই যদি ধরি, যে 9.2 টাইমসকে যদি আমরা নিই, তাহলে কিন্তু ভ্যাকান্সি হচ্ছে 9,763টা। ঠিক আছে? তার মানে প্রায় 10,000-এর কাছাকাছি। আমি এটাকে আরও কমে ধরলাম, মানে 10 টাইমস ক্যান্ডিডেট হিসেবে যদি আমরা ধরি, তাহলে কিন্তু এটা 9,000-এর কাছাকাছি আসছে। ঠিক আছে? তো আমি বলবো যে ঘাবড়ানোর কিছু নেই। এটা তো সত্যি যে পিএসসি যদি ওখান থেকে কিছু ভ্যাকান্সি টেনে নিয়ে 2025 বা 24-এর ভ্যাকান্সির ভিতরে দিয়ে দেয়, মানে যেটা ইন্ডাকটিভ নোটিফিকেশান হিসেবে আছে আমাদের কাছে, তো সেটাতে কিন্তু আমাদের কিছু করার নেই। বা আমরা হয়তো পিএসসি অ্যান্টি করাপশান ইউনিট যারা সেখানে যাই, তারা গিয়ে হয়তো ডেপুটেশানে সেটা বলতে পারে, কিন্তু তার বেশি তো কিছু করার নেই সত্যি বলতে কি। তাই এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই, টেনশানেরও কিছু নেই। তো আমার মন বলছে যে ভ্যাকান্সিটা 9,000 থেকে বেশিই আছে। আমার ওপিনিয়ন, এটা একদমই নিজস্ব ওপিনিয়ন, যে 9,000-এর বেশি ভ্যাকান্সি আছে। নাহলে পিএসসি এরকমভাবে দেবে না, একটা পার্টিকুলার এক্সামকে তারা আলাদা চোখেও দেখবে না, বা প্রত্যেকটা এক্সামের জন্য 10 টাইমস যে রুলস রেগুলেশান তারা একটা ফলো করছিল সেটা হঠাৎ করে ভেঙেও দেবে না। ঠিক আছে? এটা মনে হচ্ছে, আমার ওপিনিয়ন এটা। আচ্ছা, তারপরে যদি দেখি টাইপিং টেস্ট নিয়ে, তো টাইপিং টেস্ট সম্পর্কে একটা PDF এখানে ছিল, 2019 সালের রেসপেক্টে আসে এটা। জানি না এখানে এখন হয়তো কিছু চেঞ্জেস আসলেও আসতে পারে, সেটা পিএসসি পরবর্তীকালে অবশ্যই আমাদের জানাবে। আর টাইপিং টেস্ট যারা মনে করছো যে তাদের নাম্বারটা মোটামুটি 120 ধারে কাছে, বা 120 প্লাস থাকলে তো আর কোনো কথাই নেই, 120 ধারে কাছেও যদি থাকে, তাহলে বলবো অল্প অল্প করে, খুব চাপ নেওয়ার কিছু নেই। যখন মনে হচ্ছে যে
একটু ইচ্ছা হলো টাইপিং টেস্ট করবো, তাহলে করতে পারো। এমন না যে দিন রাত ধরে সারাদিন টাইপিং টেস্ট প্র্যাকটিস করবে, এমন দরকার নেই। এবং এটা খুবই ইজি হচ্ছে, পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্টটা খুবই ইজি হয়, কোনো জটিলতা নেই, এবং প্রায় 100%ই পাস করে, ঠিক আছে। তো আগের বারে হয়তো মানে বেছে কয়েকজন হয়তো পাস করতে পারেনি, তারও অবশ্য কারণ ছিল তাদের। আচ্ছা, কি নোটিফিকেশানে কী বলা ছিল সেটা যদি আমরা একটু দেখি, তাহলে বলছে টাইপিং টেস্টটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। তাহলে টাইপিং টেস্ট প্রথমে যেটা, সেটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। না কোয়ালিফাই করতে পারলে তাহলে কিন্তু তোমার চাকরিটাই হবে না, ঠিক আছে, প্রথম শর্ত। দ্বিতীয় কী বলছে, ক্যান্ডিডেটস হু উইল টাইপ লেস দ্যান 200 ওয়ার্ডস ইন ইংলিশ। তাহলে তোমাকে 200 ওয়ার্ডসের একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং 200টা ওয়ার্ডই কিন্তু তোমাকে টাইপ করতে হবে। কেউ যদি মনে করে যে আমি 2-4টে কম করবো, তাহলে কিন্তু তার হবে না, মানে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। এখানে বলাই ছিল যে এক্সামিনেশন থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে যদি কিনা 200 ওয়ার্ডের নিচে সে যদি টাইপ করে। এবং এটা ইংরাজির ক্ষেত্রে 200 এবং বাংলার ক্ষেত্রে কিন্তু 100 ওয়ার্ড উইদিন 10 মিনিটস, ঠিক আছে। আমরা যদি 200কে 10 দিয়ে ভাগ করি, তাহলে 20টা ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে, WPM। তাহলে 20টা ওয়ার্ড পার মিনিট তোমাকে তুলতে হবে। খুবই ইজি, কেউ যদি এটা জাস্ট দেখেও করে তাও তার হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অনেক কিছু ম্যাটার করে, বাড়িতে বসে টাইপিং দেওয়া আর ওই পরীক্ষার হলে বসে ওই আওয়াজের মধ্যে টাইপিং দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। সেটা যারা টাইপিং টেস্ট দিয়েছে একবার অন্তত, তারা এই বিষয়ে অনেকটা ফিল করতে পারবে, ঠিক আছে। আর যারা দিইনি তাদেরও ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কিন্তু এই যে 20 ওয়াট পার মিনিট, এটাকে তোমার বাড়িতে মিনিমাম 30+ এরকম মানে করে প্র্যাকটিস করে যেতে হবে, তবেই হয়তো তুমি ওখানে ফ্যাসিলিটিটা পাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, তোমাকে কি 5 মিনিট একটা ট্রায়াল দেওয়া হবে। ট্রায়ালের জন্য একটা চেকিং অফ দ্য কিবোর্ড, মানে কিবোর্ড ঠিকঠাক আছে কি না, 5 মিনিটের একটা ট্রায়াল ওরা দেবে টাইপিং করার জন্য প্রথমে গিয়েই। এবং মিডিলে একটা 10 মিনিটের ডিউরেশান থাকবে, ঠিক আছে। মানে প্রথমে তোমার কি করলো, ওরা একটা ট্রায়াল টেস্ট দিল, ঠিক আছে, যেটা কিনা 5 মিনিটের থাকবে। তারপরে কি মিডিলে একটা গ্যাপ দেবে, 10 মিনিটের একটা গ্যাপ দেবে, তারপরে কিন্তু মূল টাইপিং টেস্টটা শুরু হবে। আচ্ছা, হার্ড কপি দেওয়া হবে কিন্তু, হ্যাঁ, হার্ড কপি দেওয়া হবে, এখানে বলাই ছিল হার্ড কপি দেওয়া হবে। আচ্ছা, কপি পেস্ট এই প্রসেস টোটালি করা যাবে না, যেটা আমরা সাধারণত বাড়িতে বসে করি কপি পেস্ট, এবং সেটা করলে কিন্তু ডিসকোয়ালিফিকেশান হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এখানে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলা আছে। তুমি যদি স্পেশাল ক্যারেক্টার, সিম্বল এগুলো যদি ইউজ করো, সেগুলো কিন্তু এখানে অ্যালাউ করা হবে না, ঠিক আছে। তারপরে কি, নেচার অফ মিস্টেক, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কি বলছে, অমিশন অফ ওয়ার্ডস অর ইনসারেশন অফ ফরেন ওয়ার্ড উইল বি কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক। এখানে দু ধরনের মিস্টেক হবে, একটা হচ্ছে মেজর মিস্টেক আর একটা হচ্ছে মাইনর মিস্টেক। তাহলে মেজর মিস্টেক আর মাইনর মিস্টেক, তুমি যদি কোনো একটা ওয়ার্ড ইনসার্ট করো বা কোনো একটা ফরেন ওয়ার্ড নিয়ে আসো, ঠিক আছে, মানে ওর ভিতরে নিয়ে যাও, তাহলে কিন্তু সেটা মেজর মিস্টেক হবে। আচ্ছা, তুমি যদি কোনো একটা কমা, তারপর হচ্ছে ফুল স্টপ, এইগুলো যদি তুমি, বা ধরে নাও কোলন, সেমিক্লন, এইসব বিভিন্ন ধরনের পাংচুয়েশনগুলো যদি তুমি না দাও বা ইনকারেক্টলি করো বা তুলে দাও, তাহলে কিন্তু সেটা মাইনর মিস্টেক হবে, ঠিক আছে। এটা বললাম মেজর মিস্টেক, এটা কিন্তু মাইনর মিস্টেক। আচ্ছা, স্পেলিং মিস্টেক, সেটা কিন্তু মেজর মিস্টেক, স্পেলিং মিস্টেক করো। আচ্ছা, কোথাও যদি তুমি এই ফুল স্টপ, কমা, তারপরে হচ্ছে মানে পাংচুয়েশনগুলো, সেগুলো যদি তুমি ইনসার্ট করে দাও বা এন্ড বা বিগিনিংয়ে, প্রথমে বা শেষের দিকে তোমার ইচ্ছা মতো তুমি করে দাও, তাহলে কিন্তু সেটা মেজর মিস্টেক হবে। তারপরে কি, কোনো একটা ওয়ার্ডের ভিতরে তুমি একটা অন্য কোনো মানে ক্যাপিটাল লেটার দিয়ে দিলে, স্মল লেটার লেখা ছিল সেটা তুমি ক্যাপিটাল লেটার দিয়ে দিলে, তাহলে কিন্তু এটা মাইনর মিস্টেক হবে, ঠিক আছে। তাহলে মাইনর মিস্টেক এখানে কিন্তু মাত্র দুটো, আর মেজর মিস্টেক কিন্তু অনেকগুলো, বাকি সবগুলোই মেজর মিস্টেক আছে, মাইনর মিস্টেক দুটো। আচ্ছা, নেক্সট যদি আমরা যাই, তাহলে মার্কস একটা তোমার ক্যালকুলেশন হবে, একটা অ্যাকুরেসি মার্কস বলতে পারো বা তোমার মার্কশিট বলতে পারো। সেটা কীভাবে ক্যালকুলেট হবে না, টোটাল যে মার্কসটা, তুমি যতগুলো নাম্বার অফ টাইপ ওয়ার্ড, তুমি যতগুলো ওয়ার্ড টাইপ করছো, সেখান থেকে 0.33 ইন্টু মেজর মিস্টেক মাইনাস 0.15 ইন্টু মাইনর মিস্টেক। মানে ধরে নাও তুমি 180টা ওয়ার্ড টাইপ করলে, তাহলে 180 মাইনাস, তাহলে বাকি 20টা থাকলো, আমি 10টা করে ডিভাইড করে দিচ্ছি। তুমি 200টাই করতে হবে, তোমার প্রথম কথা হচ্ছে তোমাকে 200টাই অ্যাটেম্প্ট করতে হচ্ছে ওয়ার্ড,
ঠিক আছে। তার মধ্যে তুমি 180টা ওয়ার্ড ঠিক করলে, একদম পারফেক্ট করলে, আর 20টা মেজর আর মাইনর মিস্টেক করে ফেললে, তাহলে 180টা টোটাল ওয়ার্ড। তাহলে 0.33 ইন্টু মেজর মিস্টেক করে ফেলেছিলে 10টা, মাইনাস 0.15 ইন্টু মাইনর মিস্টেক করে ফেলেছিলে 10টা। তাহলে এবারে যে ক্যালকুলেশন করে তোমার যে নাম্বারটা আসবে সেটাই কিন্তু তোমার হচ্ছে মার্কস। এবং এই যে মার্কসটা তুমি পেলে সেটা অবশ্যই কিন্তু তোমার 140 হতে হবে, 140 বা তার বেশি তো পেলে কোনো কথাই নেই। তাহলে কোয়ালিফাইং মার্কস হচ্ছে কত? 140। এই যে 180 মাইনাস 0.33 বা 33 ইন্টু 10 মাইনাস 0.1, এইভাবে 140 বা তার বেশি হতে হবে। আচ্ছা, বেঙ্গলিতে যারা টাইপিং করবে তারা 70 হতে হবে, ঠিক একইভাবে। ব্লাইন্ড, এলভি অ্যান্ড এলডিসিপি যারা ইংরেজিতে টাইপিংটা দেবে তাদের 84 হতে হবে, আর ওই ব্লাইন্ড বা এলভি অ্যান্ড এলডিসিপিদের জন্য বেঙ্গলিতে যেটা হবে সেটা 42 হতে হবে, ঠিক আছে। আচ্ছা, কী ধরনের কিবোর্ড সেখানে দিয়ে দেওয়া হবে সেটাও কিন্তু এরা দিয়ে দিয়েছিল সেবারে। এটা হচ্ছে টাইমস নাও রোম্যান ফ্রন্টের একটা কিবোর্ড সেখানে দেবে, এবং বাংলার জন্য নির্মলা ইউআই ফ্রন্ট বা অভ্র কিবোর্ড, মানে অভ্র কিবোর্ডের একটা ফন্টে তারা কিন্তু সেটা দেবে উল্লেখ করে দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তোমাকে অবশ্যই বারবারই ওরা বলে দিয়েছে যে পুরো গিভেন প্যাসেজটাই তোমাকে কিন্তু টাইপ করে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমার যে প্যাসেজটা দেওয়া থাকবে সেটা কিন্তু 200 ওয়ার্ডের হবে ইংরেজিটা, এবং বাংলাটা হচ্ছে 100 ওয়ার্ডের, সেটা মেনশান করে দেওয়াই ছিল, বা ব্লাইন্ডের জন্য এর থেকে কম থাকবে সেটা বলা ছিল। আচ্ছা, আর যারা ব্লাইন্ড আছো তারা অবশ্যই, তাদের তো ওরকম কিছু থাকবে না, তাদের একজন টাইপ রাইটার নিয়ে যেতে হয়, আরও ব্যাপার স্যাপার থাকে, সেগুলো তোমাদের সমস্যা থাকলে আরও বলে দেওয়া যাবে পরে। তো এই ছিল কাট অফ বলছি, ভ্যাকান্সি এবং টাইপিং সংক্রান্ত সমস্যা। তোমাদের আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে টাইপিং নিয়ে বা ভ্যাকান্সি বলতে ওটা নিয়ে টেনশন করার কিছু নেই, ওটা মানে 9000-এর আশেপাশে বলতে পারো, বা 9000 প্লাসই থাকবে এটুকু আশা রাখছি। আর টাইপিং নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ অবশ্যই। আর এই চ্যানেলে জানো যে WBCS জিকে রিলেটেড সব কিছু, মানে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, সায়েন্স, ম্যাথ সব ক্লাস আমি এখানে প্রোভাইড করার চেষ্টা করি। আর ভিডিওটা ভালো লাগলে, এছাড়াও HS ফিজিক্সের ক্লাস আমি এখনও নিয়ে আসিনি, ওটা নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও তোমরা, একটা লাইক করো এবং শেয়ার করো। থ্যাংক ইউ।